একটি ধনী পরিবারের বিড়াল শাড়ি পরে সিগারেট টানছে। বিড়ালটি দুইটা বডিগার্ড মুরগি সাথে নিয়ে বাসা থেকে বের হলো। বিড়াল মার্সিডিয়াস চালাচ্ছে, পেছনে বসে আছে বডিগার্ড মুরগিরা। বিড়ালটি মানুষের কাছ থেকে অন্যায়ভাবে খাবার কেড়ে নিজে খেত এবং অতিরিক্ত খেয়ে অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার এসে বলল, তুমি আর বেশি খেতে পারবে না, না হলে মারা যাবে। এই কথা শুনে বিড়ালটি কান্নায় ভেঙে পড়ল। তবু এখনো লাইক ও সাবস্ক্রাইব করনি?